দু সাধারণ নির্বাচন পায়ে নির্বাচনপ্রাই হাতের মাত্র পাখা চারিমাস সময় বাকি অ চারিমাস ভিতরে কি ভোটর টানি আগক টিপার নিজ আনি আনিপার সেই ওড়শার তিন প্রমুখ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি কংগ্রেস এবং বিজু জনতা দল সে প্রয়াস আরম্ভ করে সিটি প্রস্তুতি সেই বলি ভাবে চালছি এবং কিউ আসন কব্জা করিব। কাহ সপক্ষের কেতে আসন জীব। ତାକୁ ନେଇ ମଧ୍ୟ ଅଙ୍କ କଷା ଆରମ୍ଭ ହୋଇସାରିଛି ଏବଂ ଆଜି କେନ୍ଦ୍ରମନ୍ତ୍ରୀ ଧର୍ମେନ୍ଦ୍ର ପ୍ରଧାନ ତାଙ୍କର ଯେଉଁ କଥା କହିଛନ୍ତି ତାହା ଆଉ ଟିକେ ଅଧିକ ଚର୍ଚ୍ଚାର ଖୋରାକ ଯୋଗାଇଛି ଏବଂ ରାଜନୈତିକ ପାଣିପାଗକୁ ଓଡ଼ିଶାରେ ଆହୁରି ଅଧିକ ଉଷ୍ମ କରିଛି ଯାହାକୁ ନେଇ ଆଜି ଆମର ଏଇ ନାଇନ୍ ପିଏମ୍ ଟାଇମ୍ ଟାଇମ୍ର ବିତର୍କ ଚବିଶରେ କିଏ ନେବ କେତେ ସିଟ୍

ধর্মেদ্র প্রধান এ কথা আপনার টিকি চিন্তিত করুছি কি টিকি অডুয়ের পকওছি কি না দেখুন আমি এসব চিন্তা করবার কোণ কারণ নাই প্রথম কথা নির্বাচন পূর্ব সমস্ত এমি স্টেটমেন্ট দেবে নিজ দলের কর্মী মানুষ টিকিয়ে ইনসায়ারপাড়া টিকি তা মন রে জোস ভরিবা এভিয়া স্টেটমেন্ট ইয়ে আরম্ভ হল আহ স্টেটমেন্ট আসব কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি আপনার দেখুন গ্রাউন্ড রিয়ালিটি আমি କ'ଣ ବର୍ତ୍ତମାନ କରୁଛୁ କେଉଁ ଦଳ କ'ଣ କାର୍ଯ୍ୟ କରୁଛି ସେଇଟା ଆପଣ ଦେଖନ୍ତୁ પ્રત્યેક દળર નિર્વાચન પૂર્વ પ્રસ્તુતિ કથા જે તાર અંશ સ્વરૂપ આજે માન્યવર કેન્દ્રમંત્રી ગયા સ્ટેટમેન્ટ દળ જે કર્મી નિરૂકી અનેક જગારે સીધા ભારતીય ઇજિલી આપણત મજા અહીંયા એકતરફા લઢે એક તરફા લઢી કાહી ગણતંત્રૌંદર્ય

গোটেই চৰকাৰ প্ৰত্যেক দিন নূ যোজনা অভিনৱ উপায়েৰে লোক যে শে বৰ্ষ জমি জমা সমস্যা আজি সমাধান কৰো

ওড়িশাৰে যেতিবসভা আৰু বিধানসভাৰ নিৰ্বাচন হৈছিল যদি কোনো ৰাজনৈতিক দলৰ সৰ্বাধিক পৰচেণ্টেজ অফ ভোট আৰু চিট সংখ্যা বঢ়িছে একমাত্ৰ ৰাজনৈতিক দল হ'ব ভাৰতীয় জনতা পাৰ্টি প্ৰত্যেক নিৰ্বাচনৰে পৰচেণ্টেজ অফ ভোট বঢ়ে আৰু চিট সংখ্যা বঢ়ে ইয়া পূৰ্ব আমি বিভিন্ন সময়ৰে যেতিবলে আমি মেণ্ট চৰকাৰে থু সেই সময়ৰ বি আমি তিনি নম্বৰ ৰাজনৈতিক দলোঁ পৰচেণ্ট অফ ভোট দৃষ্টি অন্য়বু দৃষ্টি দুই হাজাৰ উনৈছ মচহাৰে

প্ৰয়াস কৰো প্ৰয়াস মনা নাই আপোনাক কৈছে প্ৰথম কথা হেৰি জন যি আশা ৰখিছিলে তাক এনে অপমানিত কৰি যোজনা কথা গুণৌ মুখে এই জে গোটেই যোজনা কোনো নিৰ্বাচন সময়ৰ যা ঘোষণা কৰি গোটেই যোজনা কোনো আজি পৰ্যন্ত ঠিক ঠাক ভাৱেৰে কাৰ্যকাৰী হ'ল

মোৰ গা মোৰকাৰ যোনা কৰি যোনা আছে মুখ্যমন্ত্ৰী নিজে দিন পৰ্যন্ত কািয়া যোজনাৰে দশ হাজাৰ টকাৰ কম কৰি এই স্বাস্থ্য সেৱাৰে মালকানগিৰিয়াৰ আম্বান্স চলাই କେତେଟା ଏୟାର ଆମ୍ବୁଲାନ୍ସ କୋଉଠି ଓହ୍ଲାଉଛି କେତେଟା ପେସେଣ୍ଟକୁ ଆସିଲେ ମୁଁ ଚାରୋଟି ଜିଲ୍ଲା କଥା କହୁଛି ମୋ ସାମ୍ନା ପାଖରେ ଅଛନ୍ତି ନୂଆପଡା ଜିଲ୍ଲା କୋରାପୁଟ ଜିଲ୍ଲା ରାୟଗଡ଼ା ଜିଲ୍ଲା ଫୁଲବାଣୀ ଜିଲ୍ଲା କନ୍ଧମାଳ ଜିଲ୍ଲା ଏ ସମସ୍ତ ଜିଲ୍ଲାରେ ଗୋଟିଏ ମଧ୍ୟ ପ୍ରାଇଭେଟ ମେଡିକାଲ

আপোনাৰ অঁ এথৰ ইয়াৰ অন্ত হ'ব কি নাই দেখন্তু দুই দশন্ধি আমি বাৰে অঁ সেই কথা সঠিক কিন্তু আপোনাৰ যি টপিক ৰখি চৌবিশেৰে কি নেব কেট ৰাজনৈতিক দল মনে কৰিব আমি অধিকা চিট ন নেবু সেই চৰকাৰী দল হ'ব সেই বিৰোধী দল হ'ব যিয়ে বিৰোধী দলৰ অতি নিশ্চয়ভাৱে তাৰ টাৰ্গেট ফিক্স কৰিব আমি চৰকাৰী দল শাসন হটাইবু আৰু শাসনক আিল্কুল ৰাজনৈতিক দল তাৰিটি কৰিবলৈ আমি ৰাজনৈতিক দল ৰাজনীতি হি কৰে તણુ રાજ દળ જે આજે શાસન વ્યવસ્થા અમને તો ઓડિશા સ્પેસિફિક ના સ્પેસીફિકા દેશ સ્પેસિફિક ઓડિશા નાશા ઓડિશા સ્પેસિફિક તાલે તમે કહીબે જે જો કથા વર્તમાન કુહિ આપી કે પ્રશ્ન કરુચ્છું અચ્છા

এই যে নসরে ওশার শাসন ব্যবস্থা বিজেপি রাগিদারি উভয় দল একাঠি শাসন করুতে কাহুক একাঠি কিন্তু কাহুক রোকি সে কংগ্রেস রোকাঠি কারণ গোটিয়ে দলর দম যে সে কংগ্রেস রোকি রোকিবি দে হোকিলে সেইটা স্ট্রাটেজি লাগার ন মসা পরে বিজেপি কে যে সাইড লাইন কলে এবং চাইলে যে আমি আমার নিজ হিসাবে সে নিজ হিসাবে গেলে গোটে রিজনাল পার্টি তার নিজের আগে গেলে কিন্তু হচ্ছে যে গতটি সিট নেই বিজেপি রেং ও লোকসভা সিট যদি সেগুলো প্লস কমিটি না সেগুলো বিজেডি সহায়ত আমার নির্দিষ্ট ভাবে অভিযোগ এমি তো ইতিহাসের আপনার দেখবে নাই। যে সাত সাত বিধানসভা সিট বিজেডি নব এবং গোটি লোকসভা সিট সে লোকসভা সিট

বর্তমানে গোটে কনফিউজন অনেক মানে ওড়শার লোক ভিতরে বিজেপি কার্যকর বা বিজেডি কার্যকর যে সবুলে মানে বিজেপি লোকসভার হোক বা রাজ্যসভার হো যেভাবে ভাবে সমর্থন দিয়ে আসছে বিজেপি সরকার কু তা যেতবে মানে গৃহমন্ত্রী এটি তাঁর পাণ্ডান সহ কথাবার্তা হাওয়া তাপরে যে তিনদিন ভিতরে তাঁর যে ভিআরএস আপ্রুভা হয়েগেলা সে সমস্ত কনফিউজন অনেক যে আকচুয়ালি এটা কমপা এমি ঘটুচি হুয়ে তো মানে গৃহমন্ত্রী তাঁর গোটে বহুত দূরদৃষ্টি রক গিয়ে মার স্ট্রোক খেলে থাকবে দেখুন আজিবি নবীন সবু পপুলার চিফ মিনিটর কংগ্রেস প্রবক্তা কহিলি যে আমি কংগ্রেস কটাইবাই বিজেপি মেণ্ট হয়েছিল দি হাজার ঠিক কথা দি হাজার নয় যেত মেক্ট ভাঙ্গি সেতু কংগ্রেস কম ব্যাকি করে পালানি সেটা তো তাঁর সুযোগ লাহলে কংগ্রেস কম ব্যাক করে পারি থান্ত এ বিজে বিজেপি মেণ্ট হয়েছিল তাঁর কংগ্রেসর নিজের দোষ দুর্বলতা কেউটি অ লোক পাঁচটি তাঁকর সিনিয়র নেতা যে হালকা মন্তব্য দিয়ে ইয়ে এ এবার সেটা ক সে তেলেঙ্গানার কংগ্রেস যে এআইএম আউ বিজেপি আউ কেসিআর সে একাঠি অনেক দেখা পরে কংগ্রেসকে সফলতা মিলা তাঁকর রেবন্ত রেড্ডি ভেয়া জন লোক পাইলে বা দক্ষিণর চাণক্য যে কুমার সি কর্ণক নির্বাচন পরে পরে সেটি যে চারিমাস ডে পকাইলে খালি গোটি চারিমাস হলানি তা পূর্ণু রেবন্ত রেডি সে প্রতিজ্ঞা করে হটাই বলুন সেইটা কোজ হয়েগাল যে দিন প্রধানমন্ত্রী নরে মোদী কহিলেন তেলেঙ্গানার গোটে ভাষণ যে কেসিআর আমি সামিল হওয়া আমি মনে করলু সেইদিন জনা পড়ে যে তা ভিতরে গোটে ইয়ে রয়েছে আপনার গোটে ছোট কথা দেখে সেটি কেবল আঠটা নয় নটা সিটে নির্বাচন লড়ুচি গত্থ আটটার লড়ু লা এইথরক নটা নির্বাচন লড়া সেটি শহে সতটা আসন বিশিষ্ট তেলেঙ্গানা সেতু ওয়েষ্টবেঙ্গল লড়ুচ্ছেন শহর সিটে লড়ুটি যেত বিহারে লড়ু চ মানে চব্বিশটা না পঁচিশটা সিটে লড়ি কি পাঁচটার বিজয় হইকি মহাগঠবন্ধন বহু বড় ক্ষতি কলে সেটি উত্তরপ্রদেশের শহটা সিটে লড়ু নিজ রাজ্যের সে কী সাতটা আটটা সিটে লড়ুটি তো ক্লিয়ালি জনা পড়ুচি তাঁর গোটে অন্ডরস্টাণ্ডিং কেশিআর সহ কবুবে লোকসভায় বিজেপি কি সাহায্য করে আসলে রাজ্যসভা লোকসভায় তেমন সেইটা যেটা এক্সপোজ হয়ে গলা জিনিসটা যে তাঁর কেসিআর ক্ষতি হল কিন্তু কেসিআর যেদিন টিআরএস রু বিআর কলে সেদিন তাঁকর গ্রহণ লাগিগাল আজিবি দেখে যে মুখ্যমন্ত্রী লোকপ্রিয়তা অর্থ প্রবক্তা যে কহিল শহে বর্ষার যে প্রোবলেম লা বিস্তাপিত মান আজ করেদেলে সে মানে এইটা ইয়ে তাহলে তেইশ বর্ষ ধর কম করুলে কেঁ করুন নাই এটা গোটে তাঁর বর্তমানে

प्रत्येक को, को पचारे विजु जनता दल रे सारा ओडा सार पचारे प्रत्येक कर्मी नेता समस्त कि okay. जे नेता विजु जनता दल रे नवीन पटनायक द्वितीय नेता केही नाँति ये स्वाधीन भाई जहाँ कहिले नतृत्व सेजे आज पर्य नै आप गोटे सरकार लगातार भाव जेतेबे जो समय रे जोटा गुरुत्व देकी कथा ପରସେପସନ୍ଟା ଲୋକଙ୍କର କ'ଣ ଅଛି ଲୋକଙ୍କର ମନୋଭାବ କ'ଣ ଅଛି ଲୋକେ କ'ଣ ଅନୁଭବ କରୁଛନ୍ତି ସରକାର ପ୍ରତି ଆଉ ଇଏ କେଉଁ ଯୋଜନା କେଉଁ ନିର୍ବାଚନ ସମୟରେ ହେଇଥିଲା ଇଏ ଗପିଲା ଭଳିଆ ଗୋଟେ ପ୍ରତ୍ୟେକ ନିର୍ବାଚନରେ ଇଏ କିଛି ଆଜେଣ୍ଡା ରଖି ଆସନ୍ତି ଆମେ ସେସବୁ ବିରୋଧୀ ଦଳର କଥାକୁ ଆମେ ଗୁରୁତ୍ୱ ଦେଉନା ଆମେ କାହିଁକି ଆଜି ଆପଣ ଦେଖନ୍ତୁ ଗଲା ଚାରି ମାସ ଧରିକି ବିଜୁ ଜନତା ଦଳ ସାଙ୍ଗଠନିକ ସ୍ଥିତି ବର୍ତ୍ତମାନ ପ୍ରତ୍ୟେକ ପଞ୍ଚାୟତ ସ୍ତରକୁ ଆମେ ଯାଇ ପହଞ୍ଚୁଛୁ ଏବଂ ଆମେ କେବଳ ପହଞ୍ଚୁନୁ ଅଭିଯୋଗ ଆଣୁଛୁ ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ଇଏ ଗୋଟେ ଦେଖନ୍ତୁ ନନ୍ ଇସ୍ୟୁକୁ ଇସ୍ୟୁ କରିକି ଗୋଟେ জাতীয় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি কবল গোটে জায়গার কণ্টা এমান অটকিগেলা কী অসুরক্ষিত মনে করছেন ভি কার্তিকান এমানে এনে চালিলে। ଲୋକଙ୍କ ପାଖରେ ଗ୍ରହଣୀୟତା କ'ଣ ଲୋକେ ନବୀନ ବାବୁଙ୍କୁ ଦେଖୁଛନ୍ତି ନବୀନ ବାବୁଙ୍କ ମୁହଁ ଦେଖୁଛନ୍ତି ଗୋଟିଏ ସାମ୍ବାଦିକ ଦିଲ୍ଲୀରୁ ଆସିଥିଲେ ସିଏ କହିଲେ ନବୀନ ବାବୁ ଯେତେ ହାତ ହିଲା ଦେତେହେ ଉତ୍ତେନା ଭୋଟ୍ ବଢ଼ିଯାଏ ତ ନବୀନ ବାବୁଙ୍କ ବ୍ୟକ୍ତିତ୍ୱ ବିଷୟରେ ଲୋକେ ଏମିତି କହିଲା ବେଳେ ସାରା ଦେଶରେ ଲୋକେ ଏମିତି କହୁଛନ୍ତି ଏଠି ଏମାନେ ନବୀନ ବାବୁଙ୍କ ବ୍ୟକ୍ତିତ୍ୱରେ ବ୍ୟକ୍ତିଗତ ସ୍ତରକୁ ଯାଇକି ଆଟାକ୍ କରିବେ ଲୋକେ ଗ୍ରହଣ କରିବେ ଏଇଟା ଆଚ୍ଛା ଏମାନଙ୍କର ସାଙ୍ଗଠନିକ ସ୍ଥିତି ସୁଧାରିବା ପରିବର୍ତ୍ତେ ଏମାନେ ଯଦି ଆମ ସଂଗଠନ ବଢ଼ିଯାଉଛି ବୋଲିକି ଏଇଭଳିଆ ପ୍ରତିଦିନ ନୂଆ ନୂଆ କଥା କହିବେ ପ୍ରତ୍ୟେକ ଦିନ এই ভাষা খুচিজ আমাৰ আপত্তি নাই বিৰোধী দল ষ্ট্ৰং হেৰি ৰ আমি গোটেই গণতান্ত্ৰিক ব্যৱস্থাৰে গোটেই পৰম্পৰা ৰ্ৰং অপন ৰ আমি ভাৰতীয় জনতা পাৰ্টি নুহ যে দুৰ্বল কৰি সমস্তি আমি কেৱল ଷ୍ଟ୍ରଙ୍ଗ୍ ହେବା ପାଇଁ ଚାହୁଁଛୁ ଆମେ ଷ୍ଟ୍ରଙ୍ଗ୍ ହେବୁ ଅପୋଜିସନ୍ ବି ଷ୍ଟ୍ର ଦାୟିତ୍ୱ ସେମାନେ ନିର୍ବାହ କରୁନାହାନ୍ତି ହଁ ମୁଁ ଆଙ୍କୁ ଦୁଇ ତିନୋଟି କଥା କହିବା ପାଇଁ ଚାହେଁ ମୁଁ ଯେଉଁ ପ୍ରଶ୍ନ ପଚାରିଲି ପ୍ରଶ୍ନର ତ ଉତ୍ତର ନଥିଲା ହେ କଥା ହେଉଛି ଏବେ କହିଲେ କ'ଣ ଜମିଜୁମା ସବୁ ସମାଧାନ କରିଥିଲେ ଏ ପ୍ରକାର ସମାଧାନ ଇଏ କରିଥିଲେ ବହୁଦିନ ଆଗରୁ ଜାଗା ମିଶନରେ ସମସ୍ତଙ୍କୁ ଜମି ଦେଇଦେବୁ ପଟା ଦେଇଦେବୁ ଏସବୁ କଥା କହୁଥିଲେ ଆମେ ଗତ ବିଧାନସଭାର ପୂର୍ବ ବିଧାନସଭାରେ ଯେତେବେଳେ ସିଏ ଜିପୋର୍ଟ ଦାଖଲ ହେଲା କେବଳ ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀ ଆବାସ ଯୋଜନାରେ সতাইছ হাজাৰ ঘৰ ফেৰী কৰি এতিপ্ঞ গ'ল যে ভূমিহীন মানুহ জমি পটা নাই আচৰণ কলে আপোনাৰ কৌশল গৰীব লোক পাৰি যাৰ গুজৰাট মেণ্টাই অট' খণ্ডেখি প্ৰধানমন্ত্ৰী আছিলে ভূমিহীন কু পটা নদী নাই ভিতৰত অগ্য হিটা পাৰি নহয় যোগ্য হিটা গয় প্ৰসাদ কমিটি গলপ্ৰকাৰ লোকপ্ৰিয় কথা কহিলে বিভিন্ন জাতীয় গণমাধ্যম যে কৰিছে ଲୋକପ୍ରିୟତାରେ ଯଦି ସବୁଠାରୁ ଆଗରେ କୌଣସି ନେତା ଓଡିଶାରେ ସେ ହଉଛନ୍ତି ମାନ୍ୟବର ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀ ଯାହାଙ୍କର ଲୋକପ୍ରିୟତା ଅଭିବୃଦ୍ଧି ଏବଂ ଗତ ବର୍ଷ ସତର ପ୍ରତିଶତ

এই মু আছে আপোনাৰ কাহৰি মানে গোটেই অধানিক বিল যা বিজু জল হাত সমৰ্থন দিছে अच्छा अश्विनी बसून मिळमिशिक राज्यसभा से सगळे केंद्र मंत्री

ଇଏ ଦେଖନ୍ତୁ ଆଜ୍ଞା ମୋଦିଙ୍କ ଲୋକପ୍ରିୟତା ଓଡ଼ିଶାରେ ଛୟାଅଶୀ ପରସେଣ୍ଟ କି ଅଠାଅଶି ପରସେଣ୍ଟ ସେ ଯାହା ଦେଉଛନ୍ତି ମୋଦି କ'ଣ ଓଡ଼ିଶାରେ ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ହେବେ କି ତେଣୁ ଆଉ ଯଦି ଆଙ୍କର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କର ସତର ପରସେଣ୍ଟ କମିଛି ବୋଲି କହୁଛନ୍ତି ଯେଉଁଟା ବିଜେପି ପ୍ରବକ୍ତା বিজেপি রো নেতা কত আছে সেই তুলনার কংগ্রেসর কেউ নেতা আজ অজিবি তো লোকপ্রিয়তার অধিক নবীন বাবু কিন্তু বর্তমান কথা উঠুচি তাঁকর দলের ভয়ভীত অবস্থায় নবীন বাবু যে বিজেডি অনেক নেতা মন্ত্রী এমএলএ বা সাংসদ মানে সেই টাইপের গ্রহণ করুক বর্তমান কার্তিক বাবু সেইটা মানে কত দূর লোক দ্বারা গ্রহণী হব কিন্তু অতীত এমি দেখাইছি যে আজ ওড়িশ

লোক মানৰ ভোটৰ মানৰ মুড গোটেই অলগা থাকিলে ভোটৰ ওড়িশাৰে মুখ্যমন্ত্ৰী নবীন ৰেন্দ্ৰ প্ৰধানমন্ত্ৰী মোদী টো কৰবে সেই ধাৰাৰে ভোট দিছিলে চবিশ ৰেহিব এটা কিছু কাঁচে সত কিনা বিজেডি বারম্বার জিতি যাও কেন্দ্রক কিন্তু সে সরকারের সামিল হো না যদিও সরকার কু সমর্থন সব বিল পাস করি লোকসভার রাজ্যসভার সেম আশা লাগে যে মানে কিছু বিজেপি লোক যাই মন্ত্রী হলে আমার ওড়শা কিছু হব সে আপনি দেখবে কিছু তার ধর বরগড় গোটে সাতটা সারা বিধানসভা নিজে মুখ্যমন্ত্রী যাই ছেড়া হলে বিজেপুরে কিন্তু অদ্ভুতভাবে সুশ পূজারী যাবে বরগড়ে লড়ি নাই সে সম্বরপুরে তা পূর্ব লড়িলে কিন্তু সে বহু ভোটে জিতেলে কিন্তু এই যে আকলনটা দিয়া গোটেই বিজেপি বিজেপি ডিফৰেঞ্চ দশলক্ষ কিন্তু ভূল যা কে লক্ষে চাৰিলে এই ভাল আকৌ নহয় আজি যোজনা কেন্দ্ররে যে অনেক মানে মোদী সরকার বা এটি যে যোজনার কে কাউ কম নু আ বিজেডি প্রবক্তা বিজেপি প্রবক্তা সে চ্যালেঞ্জ মারি কেবি সে যোজনা কতটা নিজেবিপারে নি যোজনা আসছে যোজনা যাও কিন্তু তাপরে গ্রহণীয়তাটা কে আজ যদি শুণতু বিজেপি যদি আগুক এত আসছে বাইপোলার হোচি বল এখন বিজেডি নবীনবাবু দায়ে কংগ্রেস ঘরক সব খালি করেদান্ত কংগ্রেস নেতা নেবা আখুচার হারুছেন তেমনি কালে আমি বিজেড়ে গেলে জিতি যুব কমিষ্ট কটকু ব্ৰহ্মপুৰ পৰ্যন্ত কংগ্ৰেছ কুকুৰা বিজেপি নবীন বাবু তুমি বৰ্তমান চবিশ হব এতিয়া বৰ্তমান গঠবন্ধন হব কি গঠবন্ধন হব নাই বৰ্তমান বিজেপি আজিকালি বয়ব নিৰ্বাচনৰে কংগ্ৰেছ অত্যন্ত দূৰ যায় তেইশ বৰ্ষ এই নিৰ্চন হ'ল মাৰো নেতা মানে মানে হালকা মন্তব্য দলপাই ক্ষতি হ'ব কিন্তু দেখিব সেই ভয়ে কোৰাপুটৰ লোকসভা জিতিকে আছিলে কংগ্ৰেছ এম পি এব দেখিব কংগ্ৰেছ যেতিকি লোক কংগ্ৰেছ বা কংগ্ৰেছ যি দৃঢ়ীভূত হ'ব কোৰাপুট এৰিয়াতে যদি কালি গঠবন্ধন বাইচান্স যদি হু কিন্তু মোদী চাহসভাৰে একৈশ ৰজে গঠবন্ধন হ'ব বা বিজেপি সমৰ্থন দৌ মানে জনা পাৰি তেঙ্গানা করছে ওষা কু ও রাহুল গান্ধী প্রিয়ঙ্কা গান্ধী খড়গে আসু না সিট তা করতে হুয়ে বা শতপথী ইয়ে গোটাই বড় প্রশ্ন নেতৃত্ব বা হাইকমান

তাৰপৰা আপোনালোকৰ এইটৰ আমাৰ যেতিয়া ৰেগুলাৰ গোটেই ইণ্টৰভালে গোটেই ষ্টেট ইলেকশ্যন আছোঁ নেচুৰালি ষ্টেট ইলেকশ্যনটা আমি নিহাতি কেন্দ্ৰীয় নেতৃত্বৰ অধিকা চাপ সৃষ্টি কৰে তু সেই পৰিপ্ৰেক্ষীৰে হ'লে আছিল কিন্তু নিকট ভৱিষ্যত আচিব প্ৰগ্ৰাম ফাইনেলাইজ হ'ল সেইটা মাটৰ নুহে সেইটা আদৌ মাটৰ নহয় কিন্তু যি কথা ক'লে যে আকচু বিজেপি বিজেডি ভিতরে যদি খোলা খুলি গঠবন্ধন হুয়ে তাহলে ন্যাচুরা লোক তারা জবাব দেবে এবং তারা নবীন ক্রেজ ও রয়েছে মোদি হাওয়া কখন তাকে হটাই পার্চিত ভাবে ନରେନ୍ଦ୍ର ମୋଦି ଓଡ଼ିଶାକୁ ଭଲ ପାଆନ୍ତି ଓଡ଼ିଶାବାସୀ ମଧ୍ୟ ନରେନ୍ଦ୍ର ମୋଦିକୁ ଭଲ ପାଆନ୍ତି ମୁଁ ଏହା ପୂର୍ବରୁ କହିଲି ଯେ ପାଖାପାଖି ଅଶୀ ପ୍ରତିଶତ ଲୋକ ଆଜି ମଧ୍ୟ ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀଙ୍କୁ ଭଲ ପାଆନ୍ତି ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀ ଭାବରେ ଦେଖିବା ପାଇଁ ଚାହାଁନ୍ତି ଏବଂ ଦ୍ୱିତୀୟ କଥା ହେଉଛି কাৰণ হ'চীশা এতিপি ভাল পাতি যে গত কংগ্ৰেছ চৰকাৰ সময় যেতিয়া দহ বৰ্ষ ভিতৰত দুই লক্ষ সতানবে হাজাৰ কোটি টকা মিলা বৰ্তমান সাড়ে ন বৰ্ষ ভিতৰত অঠৰ লক্ষ পঞ্চাশী হাজাৰ কোটি টকাশা বিভিন্ন ভাৱে অনুদান আকাৰে মিলিছে অৰ্থাৎ ওড়া কোনো নৰেন্দ্ৰ মোদী ভাল পাতি আৰু দ্বিতীয় কথা যি প্ৰকাৰ অপপ্ৰচাৰ গোটেই চলিছে যে বিজু জনা দল ভাৰতীয় জনতা পাৰ্টি ভিতৰত গঠবন্ধন ক' হৈ যাব খালি গোটেই কথা কৈছি যে আদি পর্যন্ত দেশের এক নম্বর পার্টি দুই নম্বর পার্টি ভিতরে কোটি গঠবন্ধন হয়েছে গোটা উদাহরণ দেখ ইা ভিতরে যেত উপনিচন হয়েছে গোটিয়ে উপনির্বাচন সময়ের কিন্তু ভারতীয় জনতা পার্টি তার প্রতিদ্বন্দ্বী দল সাগেবে ভিতরিয়া বুঝামা করছে ওকে

ભારતીય જનતા પાર્ટી આહલાદિત હોક્તા મહોદય જે નહીં આમસેન્ટેજ જાય ભોટ બળુ છે ઠીક છે જણે નેતા ના કુતુ ના જણને નવીન બાબુત્વ સહિત સમકક્ષું ભાજપનીકરાત્મક ટીકાગત દ્વિત કથા લઉં વિભાગ અણિયા અફિસર દાયિત્વ શાસન કહે કર पतियों मानो हो चलो, ठीक है, ठीक है, नहीं है, नहीं है, कोई दिन, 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 को ଗୋଟେ ବଡ଼ ପ୍ରଚାର ଚାଲିଛି ଆଜି କେନ୍ଦ୍ରମନ୍ତ୍ରୀ ମଧ୍ୟ ସେଇଠି କହୁଥିଲେ ଏଠି ବିଜୟ ପ୍ରଗତାପ ଶାହା କହୁଛନ୍ତି ନଅ ବର୍ଷ ଅଠର ଲକ୍ଷ କୋଟି ଆମେ ଦେଇଦେଲୁ ଏଇ ଦୁଇ ଦିନ ତଳେ ଏଇ ଯେଉଁ ସାଂସଦ ଚାଲିଛି ଏଥିରେ ଆମର ରାଜ୍ୟସଭା ଏମ୍ପି ଡକ୍ଟର ସସ୍ମିତ ପାତ୍ର ଗୋଟେ ପ୍ରଶ୍ନ ପଚାରିଥିଲେ ଲାଷ୍ଟ ତିନିବର୍ଷ ଭିତରେ ଓଡ଼ିଶାକୁ କେତେ କୋଟି ଆସିଛି ସେଣ୍ଟ୍ରାଲ୍ ଆସିଷ୍ଟାନ୍ସ କୋଡ଼ିଏ ଏକୋଇଶରେ ଆପଣଙ୍କର ଆସିଲା

কোটি ডিবেট কো সারিবা কো চাওচি ওড়িশা রোট্যাক্স রল স্যার চমৎকারা প্রমোসাময় দি পালে বহুত বহুত ধন্যবাদ বীরেন্দ্র তিরপাটি প্রশান্ত সতে অমরণ পান্ডেয়া এবং স্বাধীন সত্বতে আপনে আসলে আলোচনার ভাগ নেলে अपेक्षा রইবো 2024 রে কিয়ে নেবে কতে সিট এবং কহা সপকরে কতে অঙ্ক যাওচি বর্তমান সময়ছি ডিবেট কো ইট রাখুছো নমস্কার